আজকে আমি একটা জাদুই শরবত করব। প্রথমে এই দাঁতটা দিয়ে দিই, এবার এই চোখটা দিয়ে দিই, এবার আঙুলটাও এতে দিয়ে দিই। এবার ভালো করে মিশিয়ে নিই। এবার শরবতটা গ্লাসের মধ্যে ঢেলে ফেলি। বস, আরে মনস্টার, তুই এটা কি বানিয়েছিস? এ বাস, শরবত! শরবত থেকে আবার ধোঁয়াও বেরাচ্ছে। হ্যাঁ, খেয়ে দেখো বস। বন্ধুরা, শরবতটা খাবার পর কি হবে সেটা দেখার আগে মাকে চাইলে লাইক করুন, আর বাবাকে চাইলে সাবস্ক্রাইব করুন, আর দুজনকেই চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করুন, আর এই ইমোজিটা কমেন্টে দিয়ে যান। বস তো কঙ্কাল হয়ে গেল। আরে এটা কি? আরে সাবাস, কি সুন্দর শরবত, একটু খেয়ে দেখি। না না না, টমি খাস না। বাবা, টমিও কঙ্কাল হয়ে গেল।